আঙ্কেল আঙ্কেল আমাকে একটা ক্যান্ডি দাও। ও আচ্ছা তুমি ক্যান্ডি খাবে, দেখো এই কাগজের ক্যান্ডিটাকে আমি এই চকলেটের মধ্যে ডুবাবো আর এটা অরিজিনাল ক্যান্ডি হয়ে যাবে। এই দেখো অরিজিনাল ক্যান্ডি হয়ে গেছে না, এই নাও তুমি এটা খাও। ওয়াও কত সুন্দর ক্যান্ডি। আঙ্কেল আঙ্কেল আমাকে ক্যান্ডি দাও। আচ্ছা তুমি নেবে ক্যান্ডি, এই দেখো তোমাকে ম্যাজিক করে ক্যান্ডি করে দিচ্ছি। এই দেখো কাগজের ক্যান্ডি চকলেট ডুবালাম আর এই দেখো কত সুন্দর কিউট পিঙ্ক কালার ক্যান্ডি হয়ে গেল না, এই নাও। ওয়াও কি সুন্দর ক্যান্ডি। আঙ্কেল আমাকে দাও। হ্যাঁ দিব তোমাকে। কেন? ও আচ্ছা আমার হাত নোংরা, দাও দাও আমি ধুয়ে আসছি। কোথায় হাত দেবো কোথায় হাত দেবো? এই তো ট্যাপ পেয়ে গেছি, সুন্দর করে হাতটা ক্লিন করে নি। এবার আমি যাই, আমি তো ক্যান্ডি খাবো। আঙ্কেল এই দেখো সুন্দর হাত পরিষ্কার, আমাকে দাও। আচ্ছা তারাও তোমাকে দিচ্ছি, এই নাও ক্যান্ডি। ওয়াও কি টেস্টি। তোমরা সবাই একটু লাইক করো।